বাচ্চাদের টিফিন দেওয়ার জন্য ক্রিস্পি চিকেনটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ওয়েলকাম জানাচ্ছি কবিতার কিচেন এইচডিতে। আর একটি নতুন এপিসোডে আপনাদের ওয়েলকাম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু চিকেন নিয়েছি। আজকে আমি আপনাদের সাথে বাচ্চাদের টিফিন দেওয়ার জন্য যে চিকেনটা ক্রিস্পি চিকেন, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খুবই সিম্পলভাবে শেয়ার করব। দেখতে পাচ্ছেন এখানে আমি কয়েক পিস চিকেন নিয়েছি এবং সুন্দর করে ক্লিন করে ধুয়ে তারপর পানি ঝরিয়ে কাঁটা চামচের সাহায্যে আমি কিন্তু ছিদ্র করে নিচ্ছি, তাহলে ভিতরে সুন্দরভাবে মশলাগুলো যাবে। তো এরপর আমার যখন কাজটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি একটা প্লেটে এখানে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি মরিচের গুঁড়া দিয়েছি পরিমাপ মতো, আদা পেস্ট দিয়েছি, রসুন পেস্ট দিয়েছি, পেঁয়াজের পেস্ট দিয়েছি। এখানে আমি অ্যাভেলেবেল মশলা অ্যাড করব না, যেহেতু এখানে বাচ্চাদের টিফিনটা, সেখানে আমি অ্যাভেলেবেলটা ইউজ করব না, যতটুকু পরিমাপ লাগে ততটুকু ইউজ করব। আর হালকা কিছু আমি হলুদ অ্যাড করেছি, হালকা কালারটা জাস্ট সুন্দর আসবে এই জন্য। এটা আপনারা স্কিপ করতে পারেন, এটা সাধারণত মানুষ দেয় না, তো আমি একটু দেওয়ার চেষ্টা করেছি নতুনত্ব আনার জন্য। যেহেতু বাচ্চারা টিফিনটা নিবে, একটু কালারফুল হলে ওরা খেতে পছন্দ করবে, এই জন্য। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি সরিষার তেলটা অ্যাড করেছি। অবশ্যই সরিষার তেলটা অ্যাড করবেন, তাহলে স্মেলটা অনেক ভালো আসবে। আর ঘিটা আমি লাস্টে দিব। তো এরপর আমি ঢেকে রাখছি কয়েক ঘন্টার জন্য। তো এই ফাঁকে আমি একটা তৈরি করব, পাউডার তৈরি করব। দেখতে পাচ্ছেন এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, আর কিছু ময়দা নিয়েছি, আর মরিচের গুঁড়া নিয়েছি, আর লবণ নিয়েছি, ধনে জিরের গুঁড়া নিয়েছি, গোলমরিচ গুঁড়া নিয়েছি। তো নেওয়ার পর সুন্দর করে আমি এটা মিক্সড করে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ক্রিস্পিটা হবে। তো এই যে কালারটা কিন্তু এমন হয়েছে। তো আমার যতটুকু লাগবে আমি অতটুকুই করেছি। তো দেখতে পাচ্ছেন ফিরে এসেছি 2 ঘন্টা পরে ফিরে এসেছি। মশলাটা একদম হয়ে গেছে, ভিতরে চলে গেছে। তো এখন আমি একটা বলে কিছু পানি নিব। আমার পানিটা এখানে লাগবে, এই জন্য আমি কিছু পানি নিয়েছি। এটা বলে রাখি, এটা ঠান্ডা পানি, এটা গরম পানি না, এটা ঠান্ডা পানি। তো এখন আমি এটা তৈরি করে আপনাদের সামনে দেখাবো। এটা আমি এটা একসাথে অনেকগুলা নিয়েছি, বানিয়ে ফ্রোজিং করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ফ্রোজিং করি। ফ্রোজিং করে রেখে বাচ্চারা যখন স্কুলে যাবে টিফিনটা কিভাবে দেওয়া যায় সেটাই শেয়ার করব। তো আমি এই যে এখন পানির ভিতরে দিয়ে নিচ্ছি। তো পানির ভিতরে দেওয়ার পরে আমি আবার ওই যে মাখিয়ে নিচ্ছি গুঁড়াটা, সুন্দর করে মাখিয়ে নিতে হবে। মাখানোর পরে একটু ঝাঁকি দিতে হবে। দেখতে পাচ্ছেন ঝাঁকি দেওয়ার পরে সুন্দর একটা এসেছে, আর এটা ভাজার পরে আরও বেশি সুন্দর হবে। তো এটা আমার করা রেডি হয়ে গেছে। তো এখন এটা আমি একটা প্লেটে রেখে দিলাম। তো আমি আরেকটাও আপনাদের সুবিধার্থে করে দেখাচ্ছি। তো দেখতেই থাকুন।
এটা আমার হয়ে গেছে। এখন আমি এটা এক ডিবে রেখে দিলাম। তো ডিবে রাখার পর পরের দিন আমি এটা নামিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বরফ হয়ে গেছে। তো এটা আমি জাস্ট 2 মিনিট রেখে তারপর হচ্ছে ছুটিয়ে নিয়েছি। এমনির থেকেই 2 মিনিট রাখার পরে ছুটে যাবে। তো এখন ডিপ ফ্রিজ থেকে বের করে এনেছি। এখন এটা আমি কিছু ভাজবো আর কিছু হচ্ছে একটা বক্স নিয়েছি, বক্সে রেখে দিব। যখন বাচ্চা স্কুলে যাবে তখন ওকে আমি এখান থেকে নিয়ে নিয়ে ভেজে দিব। আর আমি কয়েক পিস আপনাদের সাথে ভেজে দেখাবো যে কতটা সহজভাবে এটা করা যায়। তো আমি চুলায় একটা প্যান দিয়েছি, প্যানে কিছু তেল অ্যাড করেছি। তো তেল অ্যাড করার পরে দেখতে পাচ্ছেন আমি কিছু চিকেন দিয়েছি। চিকেনটা দেওয়ার পর জালটা একটু মিডিয়াম রাখতে হবে। তো এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আপনি চাইলে এটা বড় সাইজ করতে পারেন, ছোট সাইজ করতে পারেন। যেহেতু বাচ্চারা টিফিন খাবে সেহেতু একটু ছোট ছোট করলেই বেটার হয়। আমি এভাবে করে থাকি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে আপনিও আপনার বেবির জন্য এভাবেই টিফিনটা কিন্তু দিতে পারেন। খুব সহজ আসলে সকালে উঠে টিফিন বানানো আর বাহিরের কিছু খাওয়ানো দেওয়া আসলে ঠিক না। তো নিজে হাতে তৈরি করে দেওয়াটাই বেটার। তো আমি কিন্তু এই পদ্ধতিটাই অবলম্বন করেছি আমার বেবির জন্য। আপনিও চাইলে এটা করতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে আর খেতেও কিন্তু অসম্ভব মজা। তো আমি একটা টিস্যুর পরে নামিয়ে নিয়েছি। এখন আমি টিস্যুটা সরিয়ে রেখেছি। তো সাথে যদি আলু ফ্রাই থাকে তাহলে তো কথাই নাই, বাচ্চারা অনেক পছন্দ করবে। আমার বেবিকে আমি এভাবেই টিফিনটা দিয়ে থাকি। চিকেনটা আর হচ্ছে আলু ফ্রাইটা ও খুবই মজা করে খায়। আর হচ্ছে আপনার বেবিও অনেক মজা করে খাবে যদি এভাবে দিয়েন আর যদি সস থাকে। তো একবার হলেও বাসায় ট্রাই করবেন। এটা কিন্তু আমরা বিকালে নাস্তাও করতে পারি, বড়রাও খেতে পারি। অনেক মজা, অনেক টেস্টি। তো আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। চিকেন ক্রিস্পি আসলে অনেক মজাদার, আসলে অনেক টেস্টি, অনেক ইয়ামি। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।